আসসালামু আলাইকুম, আমি বাপ্পি আছি মেসার্স রাজু স্টোর থেকে। কেমন হয় যদি একটা সানব্লকে আমরা হোয়াইটেনিং পাই, অ্যান্টি রিঙ্কেল পাই, মানে অ্যান্টি রিঙ্কেল এসেন্স থাকে, প্রপার্টিস থাকে, প্লাস হচ্ছে ইউভি প্রোটেকশন থাকে এবং ডার্মালজিক্যালি টেস্টেড, তাহলে তার কোনো কথাই নেই। মানে যে কোনো অ্যালার্জিক স্কিন, যে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত স্কিন, ড্যামেজ স্কিনে আপনারা এটা ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার স্কিনকে হোয়াইট করবে, বয়সের ছাপ দূর করবে, সান প্রোটেকশন দিবে এবং এটা কিন্তু SPF 50+ PA ট্রিপল+ মেড ইন কোরিয়া। তো এই সানব্লকটা আপনারা কিন্তু যদি চান যে স্কিনটাকে ভালো রাখতে, অবশ্যই রাজু স্টোর থেকে নেবেন। যাদের মেস্তার সমস্যা আছে, রিঙ্কেলের সমস্যা আছে বা যাদের নাই, সবার জন্য এটা কিন্তু খুবই এসেনশিয়াল। সানব্লক ইউজ করলে সহজে মেস্তাও হয় না, বয়সের ছাপও বেশি একটা পড়ে না। দেখবেন রোদে যারা বেশি ঘুরে তাদের বয়সের ছাপ বেশি পড়ে যায় স্কিনে। তো যারা স্কিনটাকে ভালো রাখতে চান, যারা চান যে আমার স্কিনটাকে আমি ভালো রাখবো, সুন্দর রাখবো, বা আমার অ্যালার্জির প্রবলেম আছে, আমি সব ক্রিম ইউজ করতে পারি না, তারপরে হচ্ছে আমার একটা টোন আপ লুক ডে ক্রিম দরকার, তারা অবশ্যই এই সানব্লকটা নেবেন। হ্যাঁ, এই সানব্লকটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন এবং 100% অরিজিনালটা পাবেন। এবং এটার দামের জন্য প্লাস পারচেস করার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অ্যাসিস্ট করব। সকাল 10টা থেকে রাত 9টার ভিতরে আপনারা রিপ্লাই পাবেন, বাট আপনি যে কোনো সময় আমাদেরকে মেসেজ করতে পারেন ফেসবুকে। তো যাই হোক, আর সানব্লকটা কিন্তু খুবই এসেনশিয়াল প্রত্যেকটা মানুষের জন্য। কোনো প্রোডাক্ট ইউজ করুক না করুক, সান প্রোটেকশনটা অবশ্যই ইউজ করা এসেনশিয়াল, কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি স্কিনটাকে ড্যামেজ করে ফেলে, আর এই ড্যামেজ থেকে স্কিনকে কিন্তু রক্ষা করতে হলে সান প্রোটেকশন আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। সো যারা যারা সান প্রোটেকশন ইউজ করেন না বা বিভিন্ন ধরনের সান প্রোটেকশন ইউজ করছেন, করে বাদ দিচ্ছেন কারণ মুখ ঘামে তেলতেলা হয়, মুখের মধ্যে খারাপ লাগে, অস্বস্তি ফিল হয়, তারা অবশ্যই এইটা ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনি কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টেড হবেন না এবং আপনার স্কিনে কোনো রকম কোনো ক্ষতি কখনোই সূর্যের কারণে, তারপর রান্নাবান্নার কারণে হবে না ইনশাআল্লাহ। আপনারা চাইলে এটা আপনার শরীরেও ইউজ করতে পারেন। আপনার হাতে একটু দিয়ে বাইরে চলে গেলেন, মুখে তো দিলেন, সাথে একটু হাতেও একটু হালকা করে দিয়ে বাইরে চলে গেলেন, আপনার হাত পাও প্রোটেক্টেড থাকবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই রাজু স্টোরে নক করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এটা পারচেস করবেন, 100% জেনুইন প্রোডাক্টটা। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।